হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ট্র্যাক্টর বাংলা। তো ভিউয়ার্স, সলিস 5015 যে মডেলটি, ওই মডেলটি শক্তিমান রোটাভেটার নিয়ে কেমন পারফরমেন্স করছে দেখুন। সলিস 5015 যেটি এখন 50 হর্স পাওয়ার 52 ক্যাটাগরির ইঞ্জিন, ওটি 72 ব্লেড শক্তিমান রোটাভেটার নিয়ে কতটা মাটি ডিপ করছে দেখুন। আলু চাষের মাটি একদম সমতলভাবে ডাস্ট করতেছে। আর পিটিও স্পিড অনেক রয়েছে, তো মানে পিটিও পাক অনেক বেশি, কম আরপিএমে পিটিও পাক অনেক বেশি রয়েছে। মাটি অনেক ভালো ডাস্ট করছে এবং ডিপও অনেকটা দিচ্ছে। 1400 আরপিএমে গাড়ি চলছে এবং ডিপটা দেখতে পাচ্ছ কতটা ডিপ হয়েছে। এক চাক্ষরের উপরে মাটি হয়েছে। এটা এই সেকেন্ড চাষ, এরপরে যখন তৃতীয় চাষ হবে ওইটাতে বেশি মাটি হবে, আরও এর থেকেও আরও বেশি মাটি হবে। তো গাড়ি খুব ভালো চলছে একদম। তো আমি নিজে সরাসরিভাবে গিয়ে একদম টেস্ট করেছি, দেখেছি এবং চালিয়েও দেখেছি। গাড়ি মোটামুটি অনেক বেটার পারফরমেন্স করছে। ইঞ্জিনে আরপিএম মরছে কম এবং ভালো পারফরমেন্স দিচ্ছে। সলিস মডেল, এই মডেলটি অনেক বেটার করেছে। এবং এরপরে যেতে নিউ মডেল বের করেছে সলিসের, সেটি হচ্ছে 5015 বড় টায়ার, অর্থাৎ পেছনে 16 টায়ার, সামনে 9/5/24, নর্মাল হাইলক দুটোই অ্যাভেলেবেল সলিস দিচ্ছে। তো এটি ওল্ড মডেল, এটি যখন ফার্স্ট মডেল লঞ্চ হয় সলিসের, এটা সলিসের ওই ওল্ড মডেল। ওল্ড বলতে যেটা বোঝাচ্ছে যে টায়ারের ওল্ড, তাহলে ইঞ্জিন সেম টু সেম আছে। এতে আবার ইঞ্জিন ফিচার সব কিছু একই সমান আছে। এতে বড় টায়ার দিয়ে দিচ্ছে এই মডেলে, ছোট টায়ার বাদ। তো সলিস গাড়ি আমরা যেটা দেখলাম সবাই এসে বা আমি নিজে চালিয়ে, যে অনেকটাই বেটার পারফরমেন্স করছে। অর্থাৎ লুক ভালো, গাড়ি ভালো, একদম স্মুথ চলছে, একদম মানে খুব আরামদায়কভাবে চলছে সলিস। আলুর মাটির জন্য খুব ভালো চাষ হচ্ছে এই সলিস, এবং ওর সাথে শক্তিমান রোটাভেটার রয়েছে, খুব ভালো পারফরমেন্স করছে। ট্রাক্টর রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং কমেন্টে জানাবেন যে কোন কোন মডেলের ফিচার্স দেখতে চান বা রিভিউ দেখতে চান। আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার যতজন বন্ধুরা রয়েছে। আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশান, নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যাবেন।